ভালো কাজে পুরস্কার। এবার বিধানসভায় পুরস্কার। হাজিরা ও কাজ দেখে বেস্ট প্রাইজ রিপোর্ট তৈরি করতে একটি সংস্থাকে দায়িত্বভার বিধানসভায় জানিয়েছেন স্পিকার। নির্দেশ অমান্যে ক্ষুব্ধ বিচারপতি। স্থগিতাদেশের পরেও বেআইনি নির্মাণ ভাঙার অভিযোগ। ভাটপাড়ার পুর প্রশাসক ও ওসির ভূমিকায় ক্ষুব্ধ আদালত। ব্যারাকপুরের এসডিওকে ঘটনাস্থলে নিয়ে অনুসন্ধানের নির্দেশ। রাজ্যে আইনের শাসন বজায় রাখতে হবে। আদালতের উপর জনগণের বিশ্বাস নষ্ট হতে দেওয়া যাবে না। নির্দেশ অমান্যে বিচারপতি রাজা বসু চৌধুরীর কড়া বার্তা। 31শে আগস্ট পর্যন্ত নির্মাণ ভাঙায় স্থগিতাদেশ হাইকোর্টের।